মা মা এই দেখো কি এনেছি বলো তো। কি রে? খাসির মাংস। খাসির তুই মাংস আবার এনেছি। এতক্ষণে খাসির মাংস নিয়ে আসলি, আমি রান্না টান্না করতে পারবো না। ছেলের আবদারে বৃষ্টি বাদলার রাতে বানিয়ে ফেললাম লাল লাল করে ঝাল ঝাল করে খাসির মাংস। আলুগুলো ভেজে নিলাম আলু ভাজার তেলে, আর একটু তেল দিয়ে চিনি এবং তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে রসুন বাটা দিয়ে দিলাম। রসুনের কাঁচা গন্ধটা মরে এলে শুকনো লঙ্কার বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে আদা বাটা দিয়ে দিলাম। সবকিছু ভালোভাবে কষা হয়ে গেলে খাসির মাংসটা দিয়ে নুন হলুদ টক দই দিয়ে ঢাকা দিয়ে কম আছে কষতে লাগলাম যতক্ষণ না তেল মশলা থেকে ছেড়ে না যায়। মাঝে ভাজা আলুটাও দিয়ে দিলাম। তারপর সবকিছু বড় একটা ডেচকির মধ্যে ঢেলে গরম জল দিয়ে দিলাম। ওপর থেকে কাঁচা চর্বিগুলো দিয়ে 40 থেকে 50 মিনিট হালকা আঁচে ফুটিয়ে শেষে গরম মশলাটাও দিয়ে দিলাম। তারপরে এই বৃষ্টি বাদলার রাতে লাল লাল করে ঝাল ঝাল করে খাসির মাংস সপরিবারে মিলে জমিয়ে খেলাম। দারুণ দারুণ রান্না। দারুণ।